গরমের দিনে যেদিন বৃষ্টি হয় সেদিন খিচুড়ি খাইতে ইচ্ছে করে, কিন্তু শীতের দিনে সকাল দুপুর রাতে যে কোনো সময় যে কোনো কিছু দিয়ে খিচুড়ি রান্না করলেই কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এই তো দেখতেই পারছেন একদম গরম গরম খিচুড়ি রেডি। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতেও যেমন সুন্দর হয়েছিল খেতেও তেমনই টেস্টি হয়েছিল। এই খিচুড়ির সাথে পরিবেশন করার জন্য অন্য কিছু রান্না করার সুযোগ ছিল না, সেই জন্য এগুলো দিয়েই সাজিয়ে নিলাম আর খেয়েও নিলাম। রিজিকে আল্লাহ তাআলা যা রেখেছিলেন তাই খেলাম আলহামদুলিল্লাহ।